হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো গাইজ আজকে যাবো হচ্ছে একটা বৌভাত বাড়ির প্রোগ্রাম আছে, সেখানে মাল লাগাতে যাব। তো অনুষ্ঠান কালকে, আজকে মাল লাগাবো। আর আজকে একটা বৌভাতের অনুষ্ঠান আছে, সেখানেও মাল লাগাবো। তো দু জায়গায় যাবো আজকে মাল নিয়ে মাল লাগাতে। তো আজকে একটা স্পট, আজকে একটা প্রোগ্রাম আছে, সেখানে মাল লাগিয়ে প্রোগ্রাম করব। আর কালকে একটা প্রোগ্রাম আছে, সেই জায়গায় আজকে মাল লাগাবো। তো চলো মাল লোড করে নিই, তোমাদেরকে দেখাচ্ছি। গাইজ ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করো। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অলে সেট করে দিও, যাতে আমি যখনই ভিডিও পোস্ট করব তোমাদের কাছে নোটিফিকেশান সবার আগে যায়। তো গাইজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। নামিয়ে ওইগুলো একটুখানি গার্লস স্কুলে দিয়ে আসবে। গার্লস স্কুলে কি আবার? ওখানে গার্লস স্কুলে কোনো অনুষ্ঠান আছে না আগে দিকে? গার্লস স্কুলে না, গার্লস স্কুলের ওই পাশে, ওই যে সুপি স্কুলের ওখানে। স্টান বা ওই পাশে চলে আসে। এই 200 কোথায় রাখবো? এখানে এই 200 এখানে রাখলাম। আবার খালি করো, আবার লোড দাও। তো গাইজ ছোট অনুষ্ঠান, দুটো টপ যাবে আর একটা ইঞ্জিন, 4-5টা সিলিং ফ্যান, টিউব লাইট। গাইজ মাল লোড করা কমপ্লিট হয়ে গেছে, মাল এখন খালি করতে যাব। তো এখন যাব খালি করতে মাল। তো গাইজ মাল খালি করে আসা হয়ে গেছে, এবার দুটো ইঞ্জিন তুলবো, দুটো লো তুলবো, দিয়ে আরেকবারই যাবো যেখানে কালকে অনুষ্ঠান। তো সেইখানকার মাল তুলছি এখন। তো দেখো মালটা তুলে নিই। চ্যানেল ধর। নাও গুড বাই। তোল চ্যানেল, ওই চ্যানেল তোল। হ্যালো, ওটা না, এই ভিডিও। তো গাইজ এখন হচ্ছে লো দেবো, দুটো ইঞ্জিন উঠানো হয়ে গেছে, দুটো লো দেবো। আর আজকে যে বাড়ি দুটো টপ পাঠালাম, ওই টপ দুটো কালকে সকালে দিয়ে আসবো। তো গাইজ এখানে যাবে তিনটে ইঞ্জিন যাবে, আজকে দুটো পাঠাবো, কালকে একটা পাঠাবো। আর আজকে দুটো লো পাঠিয়ে দিচ্ছি, আর দুটো টপ হচ্ছে কালকে সকালে দিয়ে আসবো। যে টপ দুটো আজকে ওই বাড়ি গেছে, টপ ইঞ্জিন পাখা টাকা সব একবারে কালকে দিয়ে আসবো ওই বাড়ি থেকে। আর এখন নেবো হচ্ছে 6-7টা সিলিং ফ্যান আর টিউবলাইট, দুটো ইঞ্জিন, পার লাইট নিয়ে যাবো 20-25টা। তো এইগুলো গিয়ে আজকে মাল লাগিয়ে ফেলাবে। আস্তে আস্তে হবে, হয়েছে? লোর উপরে লো দে, না না, লোর উপরে লো দে, একবারে মাল চলে যাবে সব। দাঁড়াও। লোর উপরে লো।
ওর উপরে ঘর আমি তুলে দিচ্ছি। ঘর টান দাও, উঁচু করে এর মধ্যে বল। এর মধ্যে লাইট, সেই সার্ফি লাইট, এর ভেতরে সার্ফি লাইট। এটা তুলে দেবো আস্তে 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 আস্তে। তলা ধরো, একদম তলায় ধরো, একদম তলায় ধরো। হ্যাঁ দাও, এক কোনা তুলে দাও আস্তে। একজন এক কোনা তোল, একজনা তোলো এক কোনা। হ্যাঁ দে দে, এবার ঠেলে দে। বাস, চাকা লক করে দে। হয়ে গেছে, হয়ে গেছে, আর কিছু লাগবে না। বাঁধন দিবা ব্যাস। হ্যাঁ হয়ে আরো বেশি হয়ে গেছে। ঠিক আছে, দাও এবার ওইটা তুলো। এবার ওই বাক্সটা তুলে দাও। না না তোলো না, ওটা এমনি হয়ে যাবে। দাও হালকা না, একদম একদম হালকা। এইবার বাঁধো তুমি। ও মেশিনটা দিতে হবে না, মেশিনটা এখানে দিয়ে দে। স্টেবিলাইজার নিতে হবে তো। তো গাইজ মাল লোড করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। পিছনে দুটো লো দিলাম, সার্পি দিলাম, ডিস্কো বল, এর পাশে মেশিন দিলাম, আর দুটো ইঞ্জিন দিলাম। ইঞ্জিনের উপরে পাড়ের বাক্স দুটো দিলাম, আর তারগুলো সব ইঞ্জিনের উপরে দিচ্ছি। তো গাইজ মাল লোড করা কমপ্লিট। তো এখন যাবে গাড়িকে মালটা খালি করে আসবে। আর আজকে এরা মাল লাগাবে, কালকে প্রোগ্রাম। তো গিয়ে মালটা লাগাক, আমি পরে গিয়ে দেখে আসবো। বড় মইটাও দিয়ে দে। গাইস মাল লাগানো কমপ্লিট হয়ে গেছে আমাদের। এই যে আমাদের অনুষ্ঠান বাড়ি। তো এই জায়গাটা একটা বসার জায়গা, আর এই জায়গাটা হচ্ছে মেন বসার জায়গা। এখানটায় বউ বসবে, এইখানটায় বউ বসবে। এটা হচ্ছে মেন বসার জায়গা। এটা হচ্ছে মেন বসার জায়গা। এই জায়গাটা স্টলের জায়গা এটা। আর এই পাশটা হচ্ছে খাওয়ার জায়গা। এই পাশটা হচ্ছে খাওয়ার জায়গা, এই যে খাওয়ার প্যান্ডেল। তো এখন মাল লাগানো হবে। তো এইটা হচ্ছে খাওয়ার জায়গা। তো গাইজ আমাদের এখন পার লাগানো চলছে, পার লাইট। তো গাইজ দেখতেই পাচ্ছ লাইট লাগানো হয়ে গেছে। তো একটা বাস্কেট দেওয়া হয়েছে ছোট 4টে। এখন ফুলের কাজ হচ্ছে, সুভাষিস তিতলি ফুল সেন্টার। ওয়াও,
ওই তারগুলো ভিতরে তো বাইরে রাখিস না। তো গাইজ দেখতেই পাচ্ছ এখানে ফানুস দেওয়া হয়েছে 100 ওয়াটের বাল্ব আর সিলিং ফ্যান। তো এই যে খাওয়ার জায়গায় লাইট পাখা লাগানো কমপ্লিট খাওয়ার জায়গা। Thousand years later. গাইজ দেখতেই পাচ্ছ এই জায়গাটা চেঞ্জার বোর্ড করেছি। এই যে চেঞ্জার বোর্ড এখানে করা হয়েছে। আর এখানে ইঞ্জিন আছে, 4টে ইঞ্জিন দিয়েছিলাম, 4টে ইঞ্জিন রাখা আছে এখানটায়। চেঞ্জারের পাশেই ইঞ্জিন রাখা আছে রাস্তার উপরে। আর এই পাশটা দেখতে পাচ্ছ সাউন্ড রাখা আছে।